মামা, এই মাছটা খাও তো। না না, ওকে দিস নে, গলায় কাটা আটকাবে। কাটার ভয়ে মাছ খাবে না? এসব তোমার বোনকে কে বোঝাবে? আপা, মাছ নিরাপদ আমিষ, যা খেলে শিশুদের মানসিক ও দৈহিক বিকাশ ঘটে। অরণ্যে রোদন করে লাভ নেই। থামো আরাফাত, ফিশারিজ অফিসার হয়েছিস বলে তুই জ্ঞান দিচ্ছেই তো। আপা শোনো, মাছ, বিশেষত ছোট